হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মৎস্য শিকারের পাশের অ্যাড, যেটি অনুষ্ঠিত হতে চলেছে পোটবা গোলাপ ফুল বাগানের পাশে। তো এই স্থানে অনুষ্ঠিত হতে চলেছে মৎস্য শিকার প্রতিযোগিতাটি। তো এই ভিডিওয়ে আমি আপনাদের বলবো যে কীভাবে এই পাশের নিয়মাবলী কবে থেকে শুরু হচ্ছে বা কটা থেকে ছিপ ফেলা যাবে, এছাড়াও সিটের বা টিকিটের মূল্য সেগুলিও বলবো। তো দেখতে থাকুন ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে টিকিটের এই স্থানে এখানে প্রতিযোগিতার টিকিটের মূল্য যেটি হচ্ছে 3000 টাকা প্রতি সিট। এছাড়াও সিট সংখ্যা হচ্ছে 16টি এবং অগ্রিম বুকিং করার জন্য 1000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। তো এখানে যেদিন থেকে প্রতিযোগিতাটি শুভারম্ভ হচ্ছে সেটি হচ্ছে বাংলার 25, 26 ও 27শে আশ্বিন, যেটি ইংরেজিতে হচ্ছে 12ই অক্টোবর, 13ই অক্টোবর এবং 14ই অক্টোবর 2020। এছাড়াও প্রতিযোগিতাটি ছিপ ফেলার সময় হচ্ছে সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলে দিই যে এখানকার নিয়মাবলী বা রুলসগুলি রয়েছে এখানে পাশে দেওয়া, সেগুলি আমি বলে দিই। প্রথম রুলস হচ্ছে, যেটি আগেও আপনাদের বলেছি, টিকিটের মূল্য 3000 টাকা। এছাড়াও সিট সংখ্যা হচ্ছে 16টি, অর্থাৎ একটু তাড়াতাড়ি সিট বুকিং যদি করেন তো একটু তাড়াতাড়ি সিট বুকিং করবেন, মাত্র 16টি সিট আছে এখানে। 2 নম্বর, অগ্রিম বুকিংয়ের ভিত্তিতে সিট দেওয়া হবে। 1000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে এবং সিটে বসিবার পূর্বে সমস্ত টাকা মেটাতে হবে। অর্থাৎ অগ্রিম বুকিংয়ের ভিত্তিতে আপনি যেরকম দিনে বা যেরকম সময় অগ্রিম বুকিং করবেন সেই রকমভাবে সিট দেওয়া হবে। আর এছাড়াও হচ্ছে যে 1000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে এবং সিটে বসবার পূর্বে পুকুর কর্তৃপক্ষের কাছে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে। এছাড়াও পরের নিয়ম 3 নম্বর, যেটি মৎস্য শিকারের সময় সকাল 5টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়াও 4 নম্বর যে নিয়মটি আছে সেটি হচ্ছে একটি সিটে 3 গাছা ছিপ ও 6 কাটা বড়শি ব্যবহার করতে পারবেন। সিটে 4জনের বেশি ব্যক্তি থাকবেন না, অর্থাৎ একটি সিটে 3 গাছা ছিপ ও 6 কাটা বড়শি ব্যবহার করতে পারবেন। এছাড়াও সিটে 4জনের বেশি ব্যক্তি থাকা চলবে না। 5 নম্বর, প্রথম সমস্ত রকম টোপ ব্যবহার করতে পারবেন, ভাষা, ফতনা, তলা ভাষা, চারকাঠি ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ সমস্ত রকম টোপ ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র ভাষা, ফতনা, তলা ভাষা, চারকাঠি টোপ এই টোপগুলি ব্যবহার করতে পারবেন না। 6 নম্বর, প্রথম দিন মাছ না খাইলে পুকুর মালিকের সিদ্ধান্ত সকলকে বাধ্যতামূলকভাবে মেনে নিতে হবে। অর্থাৎ শুধুমাত্র প্রথম দিন যদি মাছ না খায় তাহলে পুকুর কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই সকলকে বাধ্যতামূলকভাবে মেনে নিতে হবে। 7 নম্বর, পুকুরে মাছ আছে কিনা তা সঠিকভাবে খোঁজখবর নিয়ে তবেই সিট বুকিং করবেন। 8 নম্বর, প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কারণবশত মাছ না খেলে টাকা ফেরত দেওয়া হবে না। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো কারণবশত মাছ যদি না খায় তাহলে পুকুর কর্তৃপক্ষ মৎস্য শিকারীদের টাকা ফেরত কোনোভাবেই দেবে না। এছাড়াও 9 নম্বর নিয়ম, 8 কেজি সাইজের মাছ যে কটি ধরা পড়বে 1000 টাকা করে পুরস্কৃত করা হবে। অর্থাৎ 8 কেজি সাইজের মাছ যে কটি ধরা পড়বে সেই সব শিকারীকে যে শিকারী ধরতে পারবেন 8 কেজি সাইজের মাছ, সেই শিকারীকে 1000 টাকা পুরস্কৃত করা হবে। এছাড়াও 10 নম্বর নিয়ম হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কারণবশত মৎস্য শিকারের তারিখ পরিবর্তন হতে পারে। 11 নম্বর, পুকুরের ওপরে দড়ি টাঙানো থাকবে। 12 নম্বর এবং সর্বশেষ নিয়ম, যেটি হচ্ছে প্রথম দিন থেকেই বোল্ডার চলবে। অর্থাৎ যে 3 দিন মৎস্য শিকারের দিন, প্রথম দিন থেকেই বোল্ডার চলবে। তো দর্শক বন্ধুরা, এখানে এই পাশে কোনো মাছের সাইজের কথা উল্লেখ করা নেই। তো আপনারা যদি মাছ ধরতে যান তো তখন কর্তৃপক্ষের যে যোগাযোগ নাম্বার সেখান থেকে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আপাতত এখানে এই পাশে কোনো মাছের সাইজের কথা উল্লেখ করা নেই। তো আমি আপনাদের পুকুর কর্তৃপক্ষের যোগাযোগ নাম্বারগুলি দিয়ে দিচ্ছি। প্রথম যোগাযোগ নাম্বার 9733920477। আরও একবার বলছি, 9733920477। এছাড়াও দ্বিতীয় যে নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে 9733826087।
আরও একবার বলছি, 9733826087। এই হচ্ছে এখানকার পুকুর কর্তৃপক্ষের ফোন নাম্বার। তো আপনারা যে কোনো বিষয় বা যে কোনো জিজ্ঞাসা থাকলে এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। তো এখানকার প্রথম নির্দেশ যেটি বা স্থান যেটি হচ্ছে পোটবা গোলাপ ফুল বাগানের পাশে, অর্থাৎ এই হচ্ছে এখানকার স্থান যেখানে মৎস্য শিকারের পাসটি অনুষ্ঠিত হতে চলেছে। এছাড়াও আগেই আমি আপনাদের যে ফোন নাম্বারগুলি দিয়েছি পুকুর কর্তৃপক্ষের, সেই ফোন নম্বরে কল করে আপনারা জেনে নিতে পারেন যে নিজেদের বাড়ি থেকে কিভাবে পুকুরে যাবেন বা কীরকমভাবে যেতে হয় সেটি জেনে নেবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।